Hey, good morning everyone. Welcome back to our new mini blog. আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি অফিস যাওয়ার জন্য, চলে এসেছি গ্যারেজে। আর আজকে সাথে করে ভাইকে নিয়ে যাচ্ছি, তো ওকে অফিসে ড্রপ করে তারপরে আমি নিজের অফিসে যাব। আর সকাল থেকে চলছে ঝিমঝিম বৃষ্টি। আবার শুরু হলো খারাপ রাস্তা, মানে একেবারে গেছে পুরো। একটুখানি ঠিকঠাক আসার পর আবার পটলে ভর্তি। বেরিয়ে দেখলাম গর্তের মধ্যে রাস্তার মধ্যে আর গর্ত নেই। এমন অবস্থা বৃষ্টিতে যে নাজেহাল অবস্থা আমাদের অফিস পৌঁছাতে কি আর করা যাবে। কলকাতার জ্যাম খেতে খেতে চললাম অফিসের উদ্দেশ্যে। আর এই বৃষ্টি ওয়েদারে অফিসে পৌঁছে আগে এক কাপ কফি নিয়ে এই সুন্দর ভিউটা এনজয় করতে করতে কফিটা এনজয় করছিলাম। আজকে একটু আর্লি ব্যাক করেছিলাম অফিস থেকে। অফিস থেকে বাড়ি ফেরার পর দুজনে রেডি হয়ে গিয়েছিলাম হচ্ছে কি একটু ব্যারাকপুরে। আর এরকম বৃষ্টির দিনে ভাড়ে চা না খেলে হয়, দুজনে এক কাপ করে ভাড়ে চা খেয়েছিলাম। তারপরে আমি খেয়েছিলাম একটু দই ফুচকা। তো দ্যাটস ইট, আজকের মিনি ব্লগটা এই অবধি। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।